গেস করতে পারছেন এখন আমি কোথায়? আমি এখন গোয়ার কুয়েরিম বিচে। কিয়ারিম, তো কুয়েরিম বিচ, পুরো বিচটা পুরোটাই প্রায় ফরেনার, সমস্ত ফরেনাররা এসে এক জায়গায় হয়ে গেছে ভারত। তাদের ছবি বা ভিডিও আমরা দেখাবো না, কারণ এটা উচিত নয়। না, তাদের ছবি আর ভিডিও আমরা অবশ্যই দেখাবো না, 1 hour 30 minutes, কারণ এটা করা উচিত না। 1 hour 20 minutes. আমরা কিছু লস্যি চলে এসেছে। খাবার দাবার আমরা অর্ডার করেছি, সেগুলো যথাক্রমে হলো প্রথমেই লস্যি, এরপরে আসছে ও আরেকটা লস্যি, আচ্ছা এরপরে আসছে বিরিয়ানি এবং তার সাথে চাপাটি, চাপাটির সাথে সম্ভবত চিকেনের কিছু আছে, না চিকেনের আইটেম। তো খুব ভালো লাগছে সমুদ্রের হাওয়া, তার মধ্যে এইভাবে চলতে আমার খুবই ভালো লাগছে, আমাদের খুব ভালো লাগছে। ওনার এক্সপিরিয়েন্স উনি খুব একটা ক্যামেরাতে জানাতে পছন্দ করেন না, তো